নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছো। তো চলে এসেছি আমি আমার চ্যানেলে আবার নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি তোমাদের দেখাবো যে নারকেলের যে খোলটা বা নারকেলের কোকোনাট সেলটা সেটা দিয়ে আমি কিভাবে নতুনত্ব রূপ দিয়ে আমি আমার বাড়িটাকে সাজিয়ে রাখি। তো দেখো তোমরা ভিডিওটা পুরোটাই দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে যে কীভাবে আমি স্টেপ বাই স্টেপ নারকেলের যে সেলটা যেটা আমরা ফেলে দিই ওয়েস্টেড মেটেরিয়াল সেটা দিয়ে আমি কিভাবে ডেকোরেশন করে আমি আমার বাড়িতে সাজিয়ে নতুন একটা রূপ দিয়েছি, সেটা তোমরা দেখতে পাবে। তো তোমরা অবশ্যই আমার ভিডিওটা দেখো, আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, লাইক কমেন্ট অবশ্যই করবে, আর নোটিফিকেশানে বেল আইকনে গিয়ে অল করে রাখবে, তাহলে আমি আমার যখন ভিডিও পোস্ট করবো সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে, তোমরা আমার ভিডিও দেখতে পাবে। থ্যাংক ইউ।